বহুদিন আগে বিশাখা নামের একটা জঙ্গলে একটা আম গাছ ছিল। ওই গাছটা প্রত্যেক বছর অনেক আম দিত। তার মধ্যে থেকে দুটো আমের কিন্তু দৈবিক শক্তি ছিল। সেই জন্যে ওই আম দুটো প্রত্যেকটা মৌসুমে ওই আম গাছেই থাকতো। ওই আম দুটোর দৈবিক শক্তি থাকার কারণে তাদের অনেক অহংকারও ছিল। ওই আমরা মনে করত তাদের দৈবিক শক্তির কারণে নাকি জঙ্গলের পরিবেশটা একেবারে শান্ত মনোরম, আর তাদের কারণেই নাকি জঙ্গলে থাকা বাকি পাখিদের খাবারের কোনো অসুবিধা হয় না। এই রকম অনেক বিষয়টাকে তারা নিজেদের দৈবিক শক্তির কারণ মনে করত। আমরা যদি এখানে না থাকতাম তাহলে কি জানি এই জঙ্গলের অবস্থা কি হতো। হ্যাঁ, ঠিকই বললে, আমাদের শক্তির কারণেই তো এই সবাই এরা কি সুন্দর আরামে রয়েছে। এইভাবে তারা কথা বলতে লাগলো। তাদের কথাগুলো শুনে ওই আম গাছটা তখন বলে, শোনো, তোমরা নিজেদেরকে নিয়ে এত অহংকার করো না। যে কোনো ফলেরই সময় শেষ হয়ে যাওয়ার পরে তারা কিন্তু মাটিতেই পড়ে যায়। ও, তাহলে আমাদের নিচে ফেলে দেখাও তো, আমরাও দেখি। এই রকম বলে আম দুটো হাসতে লাগলো। এইভাবে তারা প্রত্যেক দিন নিজেদের অহংকার দেখাতো। কিছুদিন পরে ওই জঙ্গলে একটা সাধু পায়রা এলো। ওই পায়রাটা পুরো জঙ্গল ঘোরার পরে ধ্যান করার জন্য ওই আম গাছটার কাছে এসে বসে। তখন ওই সাধু পায়রাকে দেখে ওই দুটো আম নিজেদের মধ্যে কথা বলতে লাগলো। এখন এই পায়রাটাকেও আমরা আশ্রয় দিলাম, কিন্তু কী লাভ? ওনার দরকার শেষ হয়ে যাওয়ার পরেও অন্তত একবার ধন্যবাদও বলেন না। এইভাবে তারা যখন কথা বলছিল, তাদের কথাগুলো শুনে আম গাছটা বলে, আশ্রয় দেওয়াতেই তোমাদের কি মহত্ব? এইটা তো আমার গাছ, আমার গাছে পাতা রয়েছে বলেই তো ছায়া হয়েছে। সেই ছায়া থাকার কারণেই তো সাধু পায়রা এখানে খানিকক্ষণ বিশ্রাম নিতে এলো। আমাদের কারণেই তোমার গাছটা এত পাতা দিয়ে ভরা, আমরা না থাকলে কবেই গাছটা শুকিয়ে যেত। এইভাবে তারা কথা বলে। তাদের কথাগুলো সাধু পায়রা শুনতে লাগলো। খানিকক্ষণ পরে পায়রা ধ্যানে মগ্ন হয়ে যায়। তখন দৈবিক শক্তি থাকা একটা আম আরেকটা আমকে বলে, মনে হচ্ছে ওই পায়রাটা ধ্যানে রয়েছে। উনি কি সত্যি ধ্যান করছে নাকি অভিনয় করছে? চলো পরীক্ষা করে দেখি। কি করে? তখন দ্বিতীয় আমটা হেসে তার দৈবিক শক্তির মাধ্যমে আম গাছটাকে জোরে জোরে নাড়াতে লাগলো। তখন গাছের পাতাগুলো পড়ে সাধু পায়রার ধ্যানটাকে ভাঙার চেষ্টা করে। কিন্তু ওই সাধু পায়রা তো নিজের ধ্যানেই মগ্ন ছিলেন। এইবারে অন্য আর একটা আম তার দৈবিক শক্তির মাধ্যমে গাছে থাকা বাকি আমগুলোকে মাটিতে ফেলতে লাগলো। ওই আমগুলো সাধু পায়রার গায়ে গিয়ে পড়ে। তখনই তার ধ্যান ভঙ্গ হয়ে যায়। তিনি তখন চোখ খুলে আমগুলোকে দেখেন। এই সব কিছু দেখে ওই জাদুই আম দুটো হাসতে লাগলো। তাদের হাসি দেখে সাধু পায়রা খুব রেগে যান। তারপরে ওই আমগুলোকে দেখে তিনি বলেন, তোমরা নিজেদের শক্তিকে এইভাবে প্রয়োগ করে একটা সাধুর ধ্যানকে ভঙ্গ করলে কেন? এইভাবে তিনি যখন বলেন, তখন ওই আম দুটো হেসে বলে, ও আচ্ছা, তাই নাকি? তুমি যদি সত্যি সাধু বাবা হতে তাহলে যতই বিপদ আসুক না কেন নিজের ধ্যানকে ভঙ্গ করতে না। সাধু বাবাদেরও আবার রাগ হয় নাকি বলো? এই রকম বলে তারা আবারও সাধু বাবার গায়ে আমগুলো ফেলতে লাগলো। তখন সাধু পায়রা রেগে গিয়ে, যেই শক্তির কারণে আজকে তোমাদের এত অহংকার না, আজকে থেকে তোমাদের সব শক্তি শেষ হয়ে যাবে। তোমরাও এবারে কিন্তু বাকি সাধারণ ফলের মতোই রয়ে যাবে। তখন কিন্তু একদিন তোমাদেরও মাটিতে পড়ার সময় আসবে। এইভাবে তাদেরকে অভিশাপ দিল। এই কথাগুলো শুনে আম গাছটা খুবই খুশি হলো। আরে বাহ সাধু মহারাজ, আপনি খুব ভালো কাজ করেছেন। ওদের যা দুজনের অহংকার না, এই দিনটা ওদের দেখারই ছিল। এইভাবে গাছটা বলে। সঙ্গে সঙ্গে ওই আম দুটো একেবারে শক্তিহীন হয়ে গেল। এত চেষ্টা করার সত্ত্বেও আমগুলো নড়তে পারল না। তখন তারা বুঝতে পারল যে তারা কত বড় ভুল করেছে। তখন সঙ্গে সঙ্গে তারা সাধু বাবাকে বলে, সাধু মহারাজ, আমাদের ক্ষমা করে দিন, আমরা অনেক বড় ভুল করেছি।
আমরা মনে করতাম আমাদের শক্তির কারণেই এই জঙ্গলটা রয়েছে, কিন্তু আজ আপনার শক্তি দেখে আমরা বুঝতে পারলাম যে আপনাদের মতো ভালো সাধু বাবার কারণেই এই রকম পরিবেশটা তৈরি হয়েছে। দয়া করে সাধু বাবা আমাদের এই অভিশাপ থেকে মুক্তি দিন। এইভাবে প্রার্থনা করে। তখন ওই আম দুটোর প্রার্থনা শুনে সাধু পায়রা তখন, তাহলে শোনো, এই জঙ্গলে বহু বছর পরে একটা পাখি আর একটা কাক জন্ম নেবে। ওদের কারণেই তোমরা অভিশাপ থেকে মুক্তি পাবে, কিন্তু ততদিন তোমরা কোনো কথাই বলতে পারবে না। এই রকম বলে সাধু পায়রা সেখান থেকে চলে গেলেন। এক জঙ্গলে এক বুদ্ধিমান পাখি থাকতো। সে ওই জঙ্গলে নিজের একটা হোটেল চালাতে লাগলো। হোটেলে আসা পাখিদের সাথে কথা বলে তাদেরকে খুশি রাখার চেষ্টা করত। একদিন তার হোটেলে শুধু ভাত আর সবজি ছিল, বাকি সব আইটেমগুলো শেষ হয়ে গেছিল। সেই সময় ওই পাখির হোটেলে এক স্বামী স্ত্রী দম্পতিরা আসে। ওই পাখি, হোটেলে কি খাবার আছে? যাও আছে, গরম গরম নিয়ে এসো, যাও। আসুন স্যার, আসুন ম্যাম, এখানে সব কিছুই গরম গরম পাওয়া যায়। বেশি গরম চাই নাকি কম গরম চাই বলুন? যাই হোক, এখানে খুব টেস্টি ভ্যারাইটিস পাবেন। আরে পাখি, থামো তো, শুধু গরম গরম বলেছি বলে এত কি কথা বলছো তুমি? কি গো, শোনো না, মনে হচ্ছে এই পাখিটা অনেক বকবক করে। আমার খুব খিদে পেয়েছে, চলো অন্য কোথাও যাই। আরে ম্যাম, এই রকম বলবেন না, এখানে সব কিছু তৈরি আছে। আপনাদের কি লাগবে বলুন, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসবো, বলুন না। আরে ওই পাখি, চুপ করো তো, আমার স্ত্রীকে আমি জিজ্ঞাসা করব, বুঝেছো? তাহলে স্যার আপনি জিজ্ঞাসা করুন ম্যামের কি লাগবে। হ্যাঁ, এই হলো না কথা। শোনো ডার্লিং, কি লাগবে তোমার বলো, গরম গরম আনাবো। আরে আমার না চিকেন বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। আহা, ওই নাম শুনে তো আমারও জিভে জল চলে এলো। শোনো পাখি, যাও তাড়াতাড়ি গিয়ে দুটো চিকেন বিরিয়ানি আনো। তাহলে আপনার স্ত্রীকে শেষবারের মতো দেখে নিন, হয়তো এরপরে চান্স পান কিনা। আরে এইভাবে কেন বলছো? এখন কি হলো? চিকেন খেলে এখন সবার চিকেন গুনিয়া হচ্ছে। এই তো কদিন আগে আমার আন্টি খেয়ে একেবারে সোজা উপরে চলে গেলেন। উপরে মানে ছাদে নাকি? না না ম্যাম, উপরে ভগবানের কাছে। আমার আন্টি মারা গেছে। আপনিও যদি এখন চিকেন খান, তাই স্যারকে এবারে শেষবারের মতো দেখে নিন। ছি ছি, আমি আমার স্ত্রীকে মারবো কেন? না, লাগবে না, তাই না ডার্লিং? হ্যাঁ গো, আমরা ওই চিকেন বিরিয়ানি খাবো না, যেটা খেলে চিকেন গুনিয়া হবে, আমরা খাবো না। আমরা ফিশ ফ্রাই খাবো। ঠিক আছে ডার্লিং, শোনো, যাও আমাদের জন্য গিয়ে ফিশ ফ্রাই নিয়ে এসো। তাহলে তো আপনাদেরকে আই স্পেশালিস্টের ফোন নাম্বার দেব। ফিশ ফ্রাই খেয়ে সোজা সেখানে চলে যাবেন। এ কি পাখি, পাগলের মতো কথা বলছো কেন? আমরা কি অন্ধ নাকি? হ্যাঁ? আরে না স্যার না, কদিন আগেই তো একটা পাখি ফিশ ফ্রাই খেয়ে অন্ধ হয়ে গেছে। আপনারাও যদি হয়ে যান, তাই ফোন নাম্বারটা দিলাম। না না, আমাদের লাগবে না, তুমিও খেও না গো। ঠিক আছে ডার্লিং, শোনো পাখি, যেটা ভালো হবে সেটাই নিয়ে এসো, গরম গরম নিয়ে এসো। আমরা আর অন্য কিছু অর্ডার করব না, যাও। ঠিক আছে। ও আচ্ছা, গরম গরম লাগবে তো, ঠিক আছে, আমি ভালো খাবারই নিয়ে আসবো, আপনারা আরামে খেতে পারবেন। দাঁড়ান। পাখি এই রকম বলে পায়রা আর টিয়া পাখির জন্য গরম গরম খাবার নিয়ে এলো, কিন্তু ডাল আর আচারটা শেষ হয়ে গেছিল। ততক্ষণে টিয়া পাখি ডালের কথা জিজ্ঞাসা করে, আরে ও পাখি, এইদিক ওইদিক কি তাকাচ্ছ? গিয়ে ডাল নিয়ে এসো। দেখুন স্যার, কিছুদিন আগেই একটা পাখি বোম সাউন্ডে মারা গেছে। আসলে ওইটা বোম সাউন্ড ছিল না, ডাল খাওয়ার কারণে বোম সাউন্ড হয়েছে। ওই রকম অবস্থা যাতে আপনাদের না হয়। ঠিক আছে পাখি, আমি এমনটা হতে দেব না। যাও গিয়ে আচার নিয়ে এসো তো। আপনি কি হসপিটালে গিয়ে ব্যান্ডেজ করাবার শখ রেখেছেন স্যার? এইভাবে কেন বলছো পাখি? আজকাল তো আচার খেয়ে স্ত্রীরা তার স্বামীকে ধরে মারছে। আপনার যদি একটুও মাথায় বুদ্ধি থাকে, তাহলে স্যার আপনি আচার খাবেন না ভুলেও, বুঝেছেন? আচ্ছা ঠিক আছে পাখি, আমার লাগবে না, এখন যাও, যা আছে সেটা নিয়ে এসো, যাও।
হ্যাঁ, এটাই তো হলো আসল কথা। এ নিন, গরম গরম সবজি এনেছি, আপনারা দুজনে পেট ভরে খান। পায়রা আর টিয়া পাখি যখন সেখানে খাচ্ছিল তখনই সেখানে একটা কাক এলো। কাকেরও খুব খিদে পেয়েছিল। শোনো, গিয়ে রুটি নিয়ে এসো। আরে কাক, তোমাকে দেখে আমার কষ্ট হচ্ছে। তুমি এত কালো কেন সেটা আজ আমি বুঝতে পারলাম। যারা বেশি রুটি খায় তারা তো কালোই হবে। ও, তাই নাকি পাখি? আমি তো এই ব্যাপারটা জানতাম না। ফর্সা হওয়ার জন্য কি করতে হবে বলো, আমি অনেক দিন ধরেই খুঁজছি। এখন তো তুমি আমার কাছে এসেছো, এখানে এসে বসো, তুমিও এই ভাতের মতো সাদা হয়ে যাবে। আমি কিন্তু ভাতের সাথে সবজি খাবো না, বাটার মিল্ক খাবো। আরে বাবা, বাটার মিল্কের সাথে খেলে সর্দি কাশি হবে, কিন্তু সবজির সাথে খেলে বুদ্ধি বাড়বে, বুঝেছো তুমি? ঠিক আছে, তাহলে আজকে আমি সবজি দিয়েই ভাত খাবো, দাও আমায়। এইভাবে ওই পাখিটা কাককেও ভুলিয়ে ভালিয়ে ভাতের সাথে সবজি দিয়ে খাইয়ে দিল। ততক্ষণে পায়রা আর টিয়া পাখি খাবার খেয়ে এলো। এ নাও, ধরো টাকা, আমাদের অনেক ভালো ভালো জ্ঞান দিয়েছো, এখন আমরা যাই। থ্যাংক ইউ স্যার, আবার আসবেন। এ নাও পাখি, আমার টাকাটা নাও। এবার থেকে আমি ভাতের সাথে সবজি খাবো, আমিও ফর্সা হয়ে যাব। খুব ভালো কাক, সাবধানে যেও। যখনই ভাত আর সবজি খেতে ইচ্ছা করবে তুমি এখানে চলে আসবে। এই রকম বলে কাককেও পাঠিয়ে দিল। তারপরে টাকা গুনে পাখিটা খুব খুশি হলো। এইভাবে আরও কিছুদিন পরিশ্রম করে যদি ভাত আর সবজি বিক্রি করি তাহলে আমি অনেক টাকা উপার্জন করে ফেলবো। আরে, নতুন গ্রাহক আসছে, ওদেরকেও চাল আর সবজি খাওয়াবো। এইভাবে চালাকি করে পাখি হাতে সবজির বালতি নিয়ে বেরোলো। এইভাবে তার কাস্টমারদেরকে স্বাস্থ্যর ব্যাপারে বিভিন্ন রকমের জ্ঞান দিয়ে সবজি ভাত খাওয়াতো। এইভাবে সে অনেক ফেমাস হয়ে যায়। অনেক পাখিরা আসাতে তার অনেক